আসসালামু আলাইকুম। ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের এবারের প্রতিবেদনে আমরা চলে আসছি সাতক্ষীরার কালীগঞ্জ। এইখানে একটি ছোট্ট ছাগলের খামার তৈরি হয়েছে, রাফা ব্ল্যাক বেঙ্গল নামে পরিচিত, যেখানে শুধু ব্ল্যাক বেঙ্গল ছাগলকেই লালন পালন করা হয় এবং সম্পূর্ণ বাণিজ্যিকভাবে। এবং আজকে আমরা দেখব এই খামারটাকে কিভাবে পরিচালনা করা হয়। এই খামারটা যিনি পরিচালনা করেন তিনি একজন প্রশিক্ষিত এবং শিক্ষিত এলাকার পশু ডাক্তার। আমরা তার কাছ থেকে জানবো যে কিভাবে ছাগল লালন পালন করাটা খুব সহজলভ্য হয় এবং কিভাবে এটাকে পরিচর্যা করতে হয় এবং কি কি অসুখ হতে পারে এবং অসুখগুলো হলে কিভাবে সেই অসুখগুলোর চিকিৎসা করতে হয়। আমরা এই যাবতীয় বিষয়গুলো নিয়ে আজকে প্রতিবেদনটি সাজিয়েছি। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং প্রতিবেদনটির শেষ পর্যন্ত আপনাদেরকে আমাদের সাথে পাবো এই আশা করে চলুন শুরু করি এবং কথা বলবো আজকে জাকির ভাইয়ের সাথে। ধন্যবাদ সবাই। আমরা আজকে কথা বলবো সাতক্ষীরা কালীগঞ্জ উপজেলার রাফা ব্ল্যাক বেঙ্গল ফার্মের যে কর্ণধার বা যিনি শুরু করেছিলেন এবং প্রধান নির্বাহী কর্মকর্তা যাকে বলে, যিনি সম্পূর্ণ খামারটি পরিচালনা করেন, জাকির ভাইয়ের সাথে। জাকির ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন? আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রথমে আপনাকে অভিনন্দন জানাই যে আপনি সুদূর ঢাকা থেকে অনেক কষ্ট করে আমার এই একেবারে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম প্রান্তে একদম শেষ প্রান্তে বর্ডারে, এরপরে আর কোনো উপজেলা নেই, কোনো জেলা নেই, কোনো ইউনিয়নে নেই, একেবারে বর্ডার। এখান থেকে আপনার হাওড়া সাতটা 2 কিলোমিটার মাত্র। আপনাকে ধন্যবাদ। মানে এটার পর আর কোনো ইউনিয়নও নাই, কোনো হচ্ছে উপজেলাও নাই, আচ্ছা একেবারে বর্ডার। আর এই পাশে হচ্ছে সুন্দরবন। আচ্ছা আচ্ছা, তাহলে আমি যে বিষয়টা নিয়ে আসলে কথা বলবো জাকির আপনার সাথে, সেটা হচ্ছে এই যে এই ব্ল্যাক বেঙ্গল খামারটা আপনি শুরু করলেন, এটা আসলে আপনি শুরু করার পিছনের গল্পটা কি, বা কি মনে করে আপনি হঠাৎ করে ছাগলের খামার করলেন? মানুষ তো মানে ডেয়ারি ফার্ম করে, ফ্যাটেনিং ফার্ম করে, তা আপনি ছাগলের ফার্মটা কেন করলেন? আসলে এটা অনেক বড় কাহিনী, তো আমি স্বপ্নমুক্ত বলি। আমি দীর্ঘদিন প্রায় 10 বছর কালীগঞ্জ উপজেলার কৃত্রিম প্রজনন টেকনিশিয়ান, ধলবেড়া ইউনিয়নের। তা এই পেশায় কাজ করি। এইখান থেকে দেখা গেছে যে ছাগলে কেন আসলাম, আমি আগে বলছি যে আমাদের বর্ডারটা খুব নিকটে। তা আমরা যদি ফ্যাটেনিং করি, গরু মোটাতাজা করি, তাহলে ওই সময়টায় দেখা যায় ইন্ডিয়ান গরু কিছু আসতেছে। তাহলে আমাদের এখন ভুসির দাম হলো 36 টাকা, পালিশ হলো 30 টাকা, মুটটা ভাঙা হলো 22 টাকা, আরও অনেক যে খাদ্য একটা বিচুলির দাম হলো 3 টাকা। তো এই যে যখন খাওয়ানোর পরে যখন গরুরা হ্যাটস্টুষ্ট হবে তখন বিক্রি করবো, তখন সেইটা আর দাম পায় না। কিন্তু আমি দেখলাম ছাগল এমন একটা জিনিস, এখানে ওইটা আমার টেনশন নাই, চাপ নেই যে আবার গরু আসবে দাম কমে যাবে। ছাগল তো আর আসে না, দাম কমে না। এটা আমি যা ইনভেস্ট করবো সেটা সবটাই সব পাবো। আর এখান থেকে আমি দীর্ঘদিন ফেসবুকে অনেক লেখালেখি দেখাদেখি করি। তারপর ভাবলাম না, এটা তো এতই ভালো যে গরু একটা শর্ট করলো মারা গেল, আমাকে কমপক্ষে 50,000 টাকা যাবে। আচ্ছা, কিন্তু একটা ছাগল যদি মারা যায়, বড় দোজের আমার হলো 5,000 টাকা যাবে। হ্যাঁ, আরও একটা মজার হলো, এই যে গরু সব মানুষই খায় না, অনেক মুসলমানই খায় না, হয়তো অসুস্থ, অ্যাসমা, তো অ্যালার্জির দোষ। কিন্তু ছাগল এমন একটা প্রাণী যে সব ধর্মের অবলম্বনের মানুষ, সবাই মানুষই খায়, ছোট বড় সবাই খায়। এই জন্য আমি বুঝলাম যে এইটা মনে আমার পাওয়ার জন্য পারফেক্ট হবে। এই খামার পরিকল্পনা আপনি শুরু করছিলেন কত সালে? এটা আমার হচ্ছে 2016 সালের লাস্টের দিকে। 2016 সালের লাস্টের দিকে বলতে হচ্ছে আপনি 17 সাল পুরোটা করলেন, আর 18 সাল এখন তো শেষ, মানে 18 সাল আসছে, তার মানে হচ্ছে অলমোস্ট 1 বছর আপনার এই খামার। 1 বছরে আপনার আপনি কতটা ছাগল দিয়ে শুরু করেছিলেন আর এখন কি পর্যায়ে আছেন? আমি একদম সর্বপ্রথম পারিবারিকভাবে আমাকে 2টা ছাগল ছিল। তারপরে আমার এক ভাই হচ্ছে ডাক্তার আব্দুল সালাম, ঢাকা মহাখালীতে ক্যান্সার হোমের পরিচালক, উনি আমাকে আমার ফেসবুকে স্ট্যাটাস দেখে উনি আমাকে বললো যে ছাগল পালনটা কি লাভজনক? তা আমি বললাম ভাই এটা লাভজনক,
তা এটা কি বাণিজ্য করা যায়, আসলে কি লাভ হবে, কি মনে করিস তুই? তাই বললাম ভাই এটা করা যাবে। আমাকে আরও জিজ্ঞাসা করলো যে দেখ তুই মুরগি বা গরু এদের কোনটা লাভ? আমি ওনাকে সবটাই বললাম যে এটা ছাগলটাই লাভ। তো উনি আমাকে প্রথমেই আচ্ছা কিছু টাকা দিলো, তারপর আমি যখন অনেক খুশি হলাম যে আমি তো শুরু কিছু টাকা পেলাম না, উনি টাকা দিলো। তারপরে উনি পর্যায় করে আমাকে স্টেপ বাই স্টেপ হেল্প করলো টাকা দিয়ে। তারপরে আমি আর প্রথমেই 10টা 20টা ছাগল কিনছিলাম। আমি যখন ফেসবুকে স্ট্যাটাস দিতাম, ইটালিতে বসবাস করে বাংলাদেশের হচ্ছে বাসিন্দা, গোপালগঞ্জ কুটুরিপাড়ায় বাড়ি, আজিজ শিকদার, উনি আমার স্ট্যাটাস দেখে ছাগলগুলো দেখে অনেক মুগ্ধ, বলে ভাই আমাকে ছাগল দেওয়া লাগবে। তা প্রথম পর্যায়ে উনি বলতো না, আমাকে শুধু কথা বলতো। একটা পর্যায়ে ওনার সাথে ভালো বন্ধুত্ব হয়ে গেল। আমাকে একদিন এভাবে বলছে ভাই আমাকে একটা জিনিস চাবো দেবেন। আমি কী জিনিস বললাম, ছাগল দিতে পারবে। আমি ছাগল তো খামা খুঁজছি, কেন বিক্রি করবো? কিন্তু আমাকে এভাবে বললো যে তুমি তো ছাগল পুষে শুধু ভালো ছাগল হবে আর ছাগলের ছবি তুলে দেওয়া লাগে, আটকে রাখার জিনিস না এটা, সেল করার সময় একদম বলতে কী শুরু করছে। ঠিক আছে আপনি এগুলো আমার দেন, আপনি আবার এলাকা থেকে ছাগল পাওয়া যায় আপনার এলাকায়, এলাকাগুলো আপনি চিকিৎসক মানুষ বা বুঝবেন। তা উনি আমাকে অনেক রিকোয়েস্ট করার পরে আমি ওনাকে ছাগলগুলো দিয়েছিলাম। উনি আমার হচ্ছে সেখান থেকে আমার এই ছাগল আরও বেশি আগ্রহ লাগলো যে না আমার ছাগল বিক্রির তো টেনশন নাই। তারপরে আপনাকে একটা জিনিস বলে রাখি যে আমি ছাগলগুলো এখান থেকে যে বাজার থেকে কিনে স্থানীয় ব্যাপারীদের কাছ থেকে ছোটো ছোটো কিছু খামারি আছে তাদের কাছ থেকে আমি ছাগলগুলো ক্রয় করি। ক্রয় করার পরে আমি ভাবছিলাম যে এই ছাগলগুলো আমি সেল দেবো কোথায়, এই ছাগলগুলো ইনভেস্ট করতেছি। তো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে প্রতিদিন অনেক কল আসে যে ভাই আমি ছাগল খামার করতে চাচ্ছি, নতুন খামারি, আমাকে কি সাজেশন দিচ্ছেন, কোন ছাগলগুলো পালন করবো। তা অলমোস্ট বিবেচনা করে দেখা যাচ্ছে যে ব্ল্যাক বেঙ্গলটাই বেটার, কারণ এটা বছরে 2বার বাচ্চা দিচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা এনে ছাগল থেকে অনেক ভালো। আচ্ছা, এবং এদের যেহেতু এটা আমাদের দেশের ছাগল, আমাদের দেশের ওয়েদারের সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্ট করে, অ্যাডজাস্ট হচ্ছে, সেখান থেকে আসলে মূলত আমার যাত্রাটা আরও প্রসার। আপনি হয়তো বা জানেন যে আমি রিসেন্টলি ছাগল পাঠিয়েছিলাম চিটাগাং নাসিরাবাদ 2 নম্বর গেট কামরুল ভাইয়ের কাছে, 44 পিস ছাগল পাঠাইছি। আবার তো দেখছেন যে কিছু শুরু করছি আবার, এটাই। আচ্ছা, আপনি যখন প্রথম শুরু করেন তখন কত টাকা ইনভেস্ট এবং কতটুকু জমি নিয়ে আর কয়টা ছাগল নিয়ে শুরু করেছিলেন? আমি প্রথমেই শুরু করছিলাম আমার 20টা ছাগল নিয়ে। আমার টাকার অঙ্ক ছিল 1 লক্ষ টাকা। আর জমি বলতে আমাদের এই যে পিটাটা আছে এখান থেকে আমরা সব মিলে 5 কাঠা, একটু বেশি হবে, সব মিলে 5 কাঠা হবে। 5 কাঠা বলতে কত শতাংশ বা 15 শতাংশ, 17 শতাংশ। 17 শতাংশ, মানে 17 শতক জমির মধ্যে আপনি 20টা ছাগল নিয়ে, এইটাই চরণভূমি, এখানে ঘাসের জায়গা, এখানেই ঘাসের জায়গাটা এখানে না, ঘাসের জায়গা আমাদের আরো 1 কিলোমিটার দূরে ঘাসের প্লট আছে 1 বিঘা জায়গা, ওখান থেকে ওটা লিজ নেবা। আচ্ছা আচ্ছা, 7,000 টাকা। মানে আপনি 1 বিঘায় ঘাস করছেন আর এখানে 15 শতকের মধ্যে হচ্ছে আপনার চরণভূমি আর চরণভূমি, সেটা চরণভূমি, এর মধ্যে আপনার হয়ে যাচ্ছে। জি। তো এখানে যখন আপনার ছাগলের সংখ্যা বৃদ্ধি পায়, তো মনে করেন যে আপনার কি এমন হয় যে 1-150 ছাগল একসাথে আছে? না, 1-150 হয় না, হচ্ছে আমার সর্বোচ্চ 80 পিস ছাগল হয়েছে। আর ওই পর্যন্ত আসার আমাকে সময় আমি পাই না, কারণ 80 পিস ছাগল যখন হয়েছে, 80টা ছাগল থাকার জন্য কি জায়গাটা যথেষ্ট? 80 পিস জায়গার জন্য যথেষ্ট, কারণ এখানে তো আর এই বাইরে যে খাবে না, আমি তো আর মুখিয়ে এনে খাওয়া দেবো। আমরা যদি এটা বলি যে এখন যে নতুন একটা পদ্ধতি আবিষ্কার হয়েছে সেটা হলো আপনার স্টল ফিডিং। তো স্টল ফিডিংটা যে অল্প জায়গায় ছাগল থাকতেছে, আমার সেই হিসেবে যদি আমি আমার 80 পিস স্পেস অনেক বেটার, অনেক বেটার। এবং আরও সুন্দর হলো যে ওইখানে ওইটার বাইরে যেতে হবে না, আর এখানে বাইরে থাকছে কোনো খাওয়া পাচ্ছে, রোদ পাচ্ছে, বাতাস পাচ্ছে, সব কিছুই হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা মনে করতেছি যে সেটা হচ্ছে আপনার এই 80টা ছাগল থাকার জন্য আপনার এই 15 শতক জায়গাটাই এনাফ, যথেষ্ট পরিমাণ জায়গা। আচ্ছা, এই ছাগল যদি নতুন কেউ এই ছাগলের পরিকল্পনা করে যে সে একটা ছাগলের খামার করবে, আপনি মনে করেন যে কতটা ছাগল দিয়ে তার শুরু করা উচিত? আমার মনে হয় নতুন খামার হিসেবে তাকে প্রথমেই সর্বোচ্চ 20টা দিয়ে শুরু করা। কেননা এখানে এটা জীবন্ত প্রাণী নিয়ে আমাদের খেলা, এর সুখ আছে, অসুখ আছে, এর ভালো আছে, মন্দ আছে। কোনো কারণবশত একটা ছাগল অসুস্থ হয়ে গেল, সে যদি আমরা ট্রিটমেন্ট দিয়ে ফিরে না আনতে পারি তাহলে মন ভেঙে যাবে। এর মন ভেঙে যাওয়ার পর থেকে সে হয়তো বা হাল ছেড়ে দেবে, তখন আমাদের যায় অল্প পথ দিয়ে যাবে। আর 20টা ছাগল এই জন্যই, কারণ 10টা ছাগল অনেকেই পালন করে, 10টা ছাগল দিয়ে যে আমি সময় দেবো এত অল্প সংখ্যক দিয়ে একে যেন কিছুই হয় না। একজন নতুন খামারি সে 20টা ছাগল বাজার থেকে বা তার এলাকা থেকে ক্রয় করলো,
ক্রয় করার পরে যখন সে তার খামারে নিয়ে আসবে, প্রথম অবস্থা তার করণীয়? একটা ছাগল, একটা খামারি যদি নতুন খামার করতে চায়, তাহলে আমার পরামর্শ হলো যদি বাজার থেকে না নিয়ে সরাসরি গ্রাম থেকে নেওয়া হয়, এটা অনেক ভালো। তাহলে আপনি যে একটা ভালো ছাগল ক্রয় করতে যাচ্ছেন বাজার থেকে, পাশে যদি অসুস্থ ছাগল থাকে তাহলে রোগ আপনার হতেই পারে। আপনাকে আগে জানা লাগবে সুস্থ অসুস্থ ছাগল চেনার জন্যে। নতুন খামারে তো এটা তো তাদের জানা নেই, সে ছাগল হয়তো সস্তায় পাবে কেন্দ্রে। তা 20টা ছাগল দিয়ে তার নতুন খামারিকে শুরু করা ভালো, এবং প্রথমে পর্যায়ে তাকে করণীয় হলো ছাগলটা সুস্থ ছাগল দেখে কিনতে হবে। তা না হলে স্থানীয় যে আমাদের উপজেলা পর্যায়ে প্রাণী সম্পদ দপ্তরের যারা আছেন ওনাদের কাছে একটু ধারণা হিসেবে, স্যার আমি খামার করতে যাচ্ছি, আমাকে সুস্থ অসুস্থ ছাগল সম্পর্কে ধারণা দেন। অলমোস্ট সব প্রাণীর চিকিৎসকরাই অনেক আন্তরিক। তা ওখান থেকে ধারণা নেওয়ার পরে আপনি ছাগল 20টা দিয়ে শুরু করার পরে আমরা যেটা করি সেটা 1 সপ্তাহ আমাদের একটা ঘর আছে, কোয়ারেন্টাইন শেড বলি আমরা, ওটা ওখানে 1 সপ্তাহ রাখি। 1 সপ্তাহ আনার পরই আমরা কিছু এনজাইম পাউডার দিই, ডিভেট, ডিজিটক, জামিউট, এই গ্রুপের সপ্তাহে সাথে এইগুলো দেওয়ার হয়। যে অনেক ছাগল দেখা যায় যে ব্যাপারীরা বন্যা মেলে পানি দিয়ে পেট ভরিয়ে নিয়ে আসে, অনেক কিছু খাবার নিয়ে আসলো, যদি অসুস্থ দেখা দেয়, চেষ্টা ক্লিয়ার হলো, তারপরে ওখানে প্রথম পর্যায়ে একেবারে নর্মাল ডোজ ডায়াডিন ট্যাবলেট সালফার গ্রুপের। কারণ আমি তো গাভিন ছাগল অনেক প্রেগনেন্ট থাকতে পারে, অন্য ওষুধ দিলে বাচ্চা অ্যাবর্শন হতে পারে, কিন্তু ডায়াডিনটা অ্যাবর্শন হয় না। এখানে আমি 3 দিনের কোর্সটা করবো, তাহলে যদি কোনো জাম থাকে তাহলে সেটা নিন হবে। তারপরে 3 দিন পরে আমরা যদি 5 দিন দেখি কোনো সমস্যা নেই, 7 দিনের মধ্যে আমরা কিমড়ে ইঞ্জেকশন করবো। ইঞ্জেকশনটা আমি এমন ইঞ্জেকশন করি যে কলেজা কিমড়ে, গোল কিমড়ে, ফুসফুস কিমড়ে, আদার সব কিমড়ে কাজ করে। ইভেন উকুন, আটলি, মশা মাছিরও কাজ করে, সেটা হলো এম18 প্লাস বা আইভারটিন প্লাস, এই গ্রুপের ইঞ্জেকশনগুলো করবো। তারপরে আমার মূল শেডে আমরা করবো। আচ্ছা, তাহলে আমরা প্রাথমিক অবস্থাটা জানলাম। এরপরে আমাদের মানে একটা ছাগলকে সুস্থভাবে লালন পালন করার জন্য কি কি টিকা এবং কোন কোন সময় টিকাগুলো দিতে হবে? টিকা হলো সবচেয়ে ছাগলের জন্য পিপিআর রোগটা সবচেয়ে মারাত্মক। পিপিআর রোগটা সবচেয়ে মারাত্মক। তো একটা ফার্মে যদি একটা ছাগলকে পিপিআর লাগে, সেই ফার্মে যদি 100 ছাগলও থাকে, ওই একটা ছাগলের যথেষ্ট পুরো ছাগল বেশটাকে, মানে 100 ছাগলের মৃত্যুর কারণে একটা ছাগল হতে পারে। তা প্রথম সব খামারিদের জন্য উচিত হবে যে ছাগল ক্রয় করার পরে 7 দিন পরে যে ভ্যাকসিনটা, সেটা হলো পিপিআর ভ্যাকসিন দেওয়া। একটা ভ্যাকসিনের পর থেকে পরবর্তী ভ্যাকসিন আমরা 21 থেকে 25 দিনের পরে করি। আর আমরা 3টে ভ্যাকসিন দিই, একটা হলো পিপিআর, একটা হলো এফএমডি বা খুরা রোগ, আর একটা হলো আপনার হলো বোট পক্স। এই শীতের মৌসুমে আগেই আমরা বোট পক্সটা দিয়ে দেবো, বর্ষার মৌসুমের আগেই আমরা খুরা রোগটা দিয়ে দেবো। আর পিপিআরটা যে কোনো সময় হতে পারে, যে কোনো সময় আমরা যখন ছাগল নিয়ে আসবো সেই সময় দিয়ে দেবো। আচ্ছা, একটা ছাগল লালন পালনের জন্য একটা ছাগলের পিছনে প্রতিদিন কত টাকা খরচ হয়? আমরা যে একটা খরচ করি দানাদার খাদ্য, এগুলো শুধু দানাদার খাদ্যই আমরা 10 থেকে 12 টাকা খরচ করতে দিই। আপনার সকাল থেকে একবার মানে একটা ছাগল সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে একবার রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ দিনের এই ছাগলের শিডিউলটা কি, আপনি কি কি করেন ছাগল? হ্যাঁ, আমি প্রথমে ছাগলগুলো আমার ওই যে যেখানে বেডরুম যদি বলি, ওখান থেকে আমরা যখন মানে ছাগল যেখানে রাত্রি যাপন করে, হ্যাঁ ওইখান থেকে আমার যে জেনারেল সেট আছে এইখানে নিয়ে আসি, এখানে কিছুক্ষণ আমরা রাখি। রাখার পরে এটা কয়টায়? সকাল হচ্ছে 6টা, 6:30টার দিকে, 6টা, 6:30। সেটা নির্ভর করে আমাদের ওই আবহাওয়ার পরে। যদি শীতের আবহাওয়া আর দেরি করবো, গরম হলে আর একটু আগে আসবো। তা ওখানে নিয়ে আসার পরে এখানে ছাগলগুলো ওর যে বাইরের যে জেনারেল শেডটা পরিষ্কার করার পরে আমি আমাদের যে বিচুলি এসে দেখেছেন, ওই যে বিচুলি কুচিয়ে ওগুলো পানি দিয়ে এখানে রাখি ভিজাইয়ে, তারপরে কুড়ো, পালিশ, চিটাগুড়, ভুসি, তারপরে আমরা ভুট্টা ভাঙা, এগুলো মিক্সার করে আমি এখানে গামলায় দেবো। সকালে এটা মনে করেন আমি 8টা-9টার মধ্যে আমার ব্রেকফাস্ট এটা শুরু হবে। এখান থেকে আমি সর্বোচ্চ এখানে 1 ঘন্টা আমার এখানে সময় লাগবে, এখানে সময় দেবো। তারপরে আমি দুপুরের সময় আমি ওদেরকে হালকা নাস্তার মতন সেটা আগে পানি দেবো, কারণ ছাগলকেও কিছু ওষুধ খাওয়ানো লাগে। মানে আমার এখানে সবচেয়ে ছাগি। আচ্ছা, এদেরকে প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য একটু মা ছাগল থাকে, আর ঘাস তো একটু কম দেই, কমই পাওয়া যায়, এই জন্য কিছু ওষুধ দেয়। ঘাসের বিকল্প যে কিছু খাদ্য হিসেবে রাখি, যেগুলো গমের ভুসি বা কাঁচা ঘাসটা রাখতে পারতেন, এই জন্য ক্যালসিয়ামটা বেশি দিই। ওই সময় পানির সাথে আমরা কিছু ওষুধ খাওয়াই, পুরো পালিশ ভুষিতে একটু মিষ্টি দিই, ওষুধ খাওয়াই।
তারপরে দুপুরে গোসলের আগে আমি ওদেরকে আবার গোসল কি প্রতিদিন করান? না, গোসল আমি সপ্তাহে তো একদিন, গরমের সময় হলে 2 দিন। আচ্ছা, দুপুরে আমরা আবার এই যে খাদ্যটা সকালে যেটা দিলাম, এই খাদ্যটা এই সময় অতিরিক্ত এক খাদ্য যোগ করি, এটা হলো খুদ সেদ্ধ। খুদ সেদ্ধটা যাও ওটা যে মিষ্টি দিয়ে একটু ওষুধ দিয়ে পানি খাওয়াই, ওই সময়টা প্রচুর পানি খাওয়াই না, দুপুরে পানি খাওয়া লাগে, এটা পানি খাওয়াই। ওই পানি খাওয়ার পরে ওখান থেকে আমরা আবার খাদ্যটা তোমার রেডি করে দেবো, আধা ঘন্টা সময় লাগবে, ওই সময় খাদ্য দেবো, দেওয়ার পরে আমিও গোসল করবো, খাদ্যটা কমপ্লিট শেষ। এবার আবার দেবো আমি হচ্ছে বিকালে 4টার দিকে আবার একটু খাদ্য দেবো, খাদ্য দেওয়ার পরে যখন উঠাবো সন্ধ্যার সময়, ওখানে আমি তখন ফ্রেশ পানি দেবো, একটা শুধু ফ্রেশ পানির সাথে কিছু পালিশ, রাইস পালিশ, গমের ভুসি, একটু মিষ্টি দিয়ে ছড়াই দেবো। রাত্রে তো ওকে আমি খাদ্য না, পানি খাওয়া দিই, ও তো বলতে পারবে না যে আমার পানি খাওয়া লেগেছে, পানিও নাই সেখানে, পানি খাওয়াই দেবো। তারপরে আমি ওখানে সন্ধ্যার আগে মাগরিবের আগেই উঠে দেবো, আমার নামাজ তো সমস্যা না হয়। আচ্ছা আচ্ছা, তাহলে এতগুলো জাত ছাগলের, যেমন যমুনাপাড়ি আছে, তোতাপাড়ি আছে, সিরোহী আছে, বিটল আছে, উন্নত জাতের অনেক জাতের ছাগল আছে, এই জাতের ছাগলগুলোকে লালন পালন না করে আপনার এই ব্ল্যাক বেঙ্গল নিয়ে খামার করার প্ল্যান কেন মাথায় আসলো? আলহামদুলিল্লাহ, খুবই একটা সুন্দর আপনি প্রশ্ন করলেন। আমি ওই ছাগলকে খারাপ বলবো না, ওটা ছাগল, এটা ওটা ছাগল। আমি যদি কোনো খামারি কাছ থেকে ছাগল ক্রয় করে করতে চাই, তখন আমি দেখবো যে আমি যদি না ঠকি, আমি ব্ল্যাক বেঙ্গল এই জন্যই পুষেছি যে আমি একটা মানুষকে ছাগলটা বিক্রি করব, তা বাজার দাম হলো 700 টাকা কেজি। আমি যে প্রাইসটা রাখি এখানে, ওটা যদি জবাই করেও দেই, তাহলে ওই মানুষটা দেখে 700 টাকা হয়তো বা 800 টাকা, তাও যাবে না, সে দামে মাংস কিনতেছে। কিন্তু আপনি যে নামগুলো বললেন, ওই ছাগল যদি কিনি, তাহলে দেখা যাবে ওর যে মাংস আছে 2000 টাকা যদি কেজি দামেও নেই, 2000 টাকা কেজি দামে নেই, তাহলে তাও ওই ছাগলের দাম উঠবে না। আর কখনো আমি এমন ছাগল পালন করব যে যদি আমি জবাই করে বিক্রি করি, তবু আমি যে দামে কিনছিলাম সেই দামটা উঠবে, মানে ক্রেতা বা খামারি লস থাকবে না। কিন্তু ওই ছাগলগুলো তো আর মাংস যদি আমি জবাই করে বলি যে এটা বিটলের মাংস, আপনাকে 1000 টাকা দেওয়া লাগবে, আমার মনে হয় না যে আপনি 1 কেজি বিক্রি করতে পারবেন। টেস্টের দিক থেকে আসলে কোনটা ভালো? টেস্টের দিক দিয়ে যদি বলি, আপনি খুশি হবেন যে আমি এমন একটা ছাগলকে লালন পালন করি, সারা বিশ্বের স্বীকৃতি ব্ল্যাক বেঙ্গল। আর আচ্ছা, বিশ্ব স্বীকৃতি পাতে হলে অনেক সময়, টাকা পয়সা খরচ করে পড়ানো লাগে। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ যারা, আমি একটা খামারি, আমরা এমন একটা জাত আমি পালন করছি যারা বিশ্ব স্বীকৃতি। আরেকটা বিষয় আমি একটু জানতে চাই আপনার কাছে, সেটা হচ্ছে আমি ভারতের জলপাইগুড়িতে দেখেছি, আমি ক্যালকাটায় দেখেছি, আমি অনেকগুলো জায়গাতে দেখেছি, দার্জিলিংয়ে দেখেছি, ওরা যে জিনিসটা বলে সেটা হচ্ছে এই ব্ল্যাক বেঙ্গল নাকি ওদের জাত। আসলে কি ওদের জাত না আমাদের জাত? এটা আসলে ব্ল্যাক বেঙ্গলটা আমাদের বাংলাদেশেরই জাত। আমি এটার কিছু রেফারেন্স দেই, যদি আমরা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, এইখানে রয়্যাল বেঙ্গল লেখা আছে। তারপরে আমাদের যারা খেলা করে ওদেরকে আমরা কি যেন বলি, টাইগার বলি। তারপরে আমাদের ওই যে চিংড়ি মাছ হলো গোল্ডেন ফিশ। তা আমাদের এই ব্ল্যাক আর এই বেঙ্গল আর বাংলাদেশ, এর ভিতরে একটা শব্দ যেন হচ্ছে মিলিত আছে। ওরা যদি বলে যে এটা আমাদের জাত, তাহলে তাদের নামের কত দিক দিয়ে যদি কোনো মিল দেখাতে পারবে না। কিন্তু আমরা যদি বলি বাংলাদেশের সাথে প্রথম যে বট আসলো, এটা আমরা ব্ল্যাক বেঙ্গল, এটা যদি বলি। আর মূলত ওদের চাইতে আপনি হয়তো দেখবেন যে ওদের এই ব্ল্যাক বেঙ্গল তুলনায় বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গলটা অনেক বেশি, প্রত্যন্ত অঞ্চল সবার বাসায় কম বেশি আছে। আচ্ছা, এই ব্ল্যাক বেঙ্গল ছাগল যে ব্ল্যাকই হইতে হবে এমন কোনো কথা আছে না? ব্ল্যাক বেঙ্গলের কালারটা মূলত 3 রকমের পাওয়া যায়। ব্ল্যাক বেঙ্গলের কালারটা আর নামের সাথে একটু তফাৎ আছে। ব্ল্যাক বলতে সাধারণত কালোকে বোঝানো হয়েছে। আমাদের দেশি যে ছাগলগুলো কালো রঙের বেশি পাওয়া যায় বলে নামকরণটা ব্ল্যাক বেঙ্গল করেছে। সাথে সাথে সাদা আছে, কিছু এই যে খয়েরি রঙের কিছু ছাগল আছে। সাধারণত ব্ল্যাক বেঙ্গল 3টা কালার হয়ে থাকে। একটা হলো কালো সবচেয়ে বেশি, এটা মনে করেন আমরা 60 থেকে 70% এই কালো রঙটাই পাওয়া যায়। তারপরে আপনার যে খয়েরি রঙের এখান থেকে এটা, আর ব্ল্যাক সাদা, এই দুইটা। ব্ল্যাক খয়েরিটা 20% হতে পারে, বাকিটা হলে আমরা সাদা রঙেরটা আছে বা মিক্সার রাখতে পারে। আচ্ছা, 20টা ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন করে বছরে কত টাকার মতো মুনাফা করা সম্ভব? ব্ল্যাক বেঙ্গল আসলে 1 বছরের হিসাব না, ব্ল্যাক বেঙ্গলের হিসাবটা আপনাকে নিতে হবে 1.5 বছরের। আচ্ছা, 1.5 বছর বলতে হচ্ছে মানে 18 মাস। আমরা যদি একটা ব্ল্যাক বেঙ্গল হিসাব করি, যদি আমরা একটা অ্যাডাল্ট ব্ল্যাক বেঙ্গল কিনি, যারা একবার বাচ্চা দিচ্ছে এমন একটা ছাগল ক্রয় করি,
তাহলে 18 মাসে ওর কাছ থেকে ছাগল পাবো আমরা ম্যাক্সিমাম, যদি 2টা করে ধরি তাহলে 11 পিস ছাগল পাবো। আচ্ছা, 11 পিস। তো একটা ব্ল্যাক বেঙ্গল যদি আমরা কিনি, আমি যে রেটে বিক্রি করি সেই রেটে বলা ভালো, 5,000 টাকা বিক্রি করি। তাহলে ওর 18 মাসে আমি যদি 11টা ছাগল হয়, তাহলে 11টা ছাগলের দাম হলো 5,000, 55,000 টাকা। একটা ছাগল থেকে আমি পেলাম 55,000 টাকা। 20টা ছাগল থেকে আমাকে কত আসবে? আর খরচের দিক দিয়ে আমি আপনাকে আগেই বলেছি, যেটা হলো একটা দানাদার খাদ্য আমাকে 10 থেকে 12 টাকা পড়বে। আপনি হয়তো বলতে পারেন যে 11টা, একটা ছাগল থেকে 11টা ছাগল হলো কীভাবে, কেন খাসি হতেই পারে। হ্যাঁ, খাসি হতে পারে। ওই ছাগলটা আমরা দেখি ওখানে 2টা বাচ্চা দিয়েছে দ্বিতীয়বারে। এই খাসিটা যখন এই দুধ ছাড়ান দেবে, তখন আমরা কি করব, এই খাসিটা বিক্রি করে দেবো বাজারে। দিয়ে খাসিটা বিক্রি করে আমি ওই টাকা দিয়ে আমি ওর চাইতে বড় ছাগল নিশ্চয়ই কিনতে পারবো, ছাগি কিনতে পারবেন। জি। তাহলে আমি যে ওই যে 11টা বাচ্চা হলো, যে খাসিটা তখন তো মা হিসেবে ধরা হয়েছিল, তো এখন এটাই পেয়ে যাচ্ছি। 6 মাস পরে যে আবার ডাক নেবে, মানে আপনার এই খাসি থেকে রিপ্লেস হয়ে এটা মা ছাগল হয়ে যাচ্ছে। এবং শুধু তাই না, এখানে খাসিটা যদি আমি 6 মাসে যে দামটা পাচ্ছি, আমি যে ছাগলটা কিনবো আরো 700 টাকা থাকবে আমার পকেটে। আচ্ছা, মানে এখানে আপনার এখানেও একটা ইনকাম থেকে যাচ্ছে, ইনকাম থাকবে। আমাকে কিছুটা পারদর্শিতা দেখাতে হবে, দুটো চিন্তা করতে হবে যে যে ছাগলটা আগের ভিতরে কিছু ছাগল হতেই পারে যে ছাগলটা হিটে আসতেছে না ঠিক মতো, আমি ওকে করে দেবো, ওকে রিলিজ করে দেবো, নতুনকে নিয়ে আসবো। আর ব্ল্যাক বেঙ্গল যদি হয় তাহলে খুবই ভালো। এটা তো আপনাকে দেখাবো যে 5.5 মাস থেকে 6 মাসে যে প্রথমবারে হিট হয়েছে, একবারে কনসেপ্ট আছে। তাহলে আপনার মতে হচ্ছে একটা ছাগল থেকেই 1.5 বছরে মানে 18 মাসে 55,000 টাকা প্রফিট করা সম্ভব। আর একটা বিষয় হচ্ছে যে অনেকেই ক্রস ছাগল পুষতে চায়, তার কারণটা হচ্ছে ক্রস ছাগল যেটা সাইজে বড় হয় বা উন্নত জাতের ছাগলের মতো হয়, মাংস বেশি হয়, এই বিষয়ে আপনার পরামর্শ কি? আসলে ছাগল পালন দুইভাবে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আমি কি উদ্দেশ্যে পালন করব। কেউ যদি ফ্যাটেনিং পদ্ধতি অবলম্বন করতে চায় তাকে কোরাস ছাগল পুষ্টি হবে। কেউ যদি প্রোডাকশানে যায় তাহলে তাকে ব্ল্যাক বেঙ্গলের বিকল্প নাই। কোরাস ছাগল আর হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের তফাৎটা হলো যে কোরাস যে কোনো ছাগল হতে পারে। কোরাস বলতে আমরা ওই ছাগলকে বলবো যে তার নিজস্ব জাত ছাড়া অন্য একটা জাতের সংমিশ্রণে একটা বাচ্চা হয়েছে, সেগুলো কোরাস বলবো। যদি আমরা ব্ল্যাক বেঙ্গলের সাথে আদার্স যে কোনো, ব্ল্যাক বেঙ্গলের সাথে সবচেয়ে যমুনা পাই কোরাসটা ভালো। আচ্ছা, দেখতেও ভালো, আবার কাছাকাছি যদি আমরা রাখি। তো এতে কি কোনো সমস্যা হবে ব্ল্যাক বেঙ্গলের সাথে যমুনা পাই ক্রস করলে? একটা সমস্যা হবে, আরেকটা ভালো হবে। সমস্যা একটা হবে যে ওর যে বাচ্চা উৎপাদন ক্ষমতাটা ও কিছুটা হারাই ফেলবে, 50%-এর পিছিয়ে চলে আসবে। আর সুবিধা হবে যেটা ব্ল্যাক বেঙ্গলের যে মাংসটা হতো, যে বয়সে যে ওয়েট হতো, তার চাইতে যমুনা পাড়ি আরও বেশি ওয়েট এবং হাইট বেশি, যার কারণে ওর মাংসটা বেশি হবে। আমরা একদিকে হারাবো আর একদিকে পাবো। আপনাকে প্রতিরোধ ক্ষমতা কেমন থাকবে? রোগ প্রতিরোধ ক্ষমতা যদিও কোরাস, তবে ব্ল্যাক বেঙ্গলের চাইতে একটু হারাবে, কারণ যমুনা পাড়ি আর ব্ল্যাক বেঙ্গল ওটা কাছাকাছি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে দর্শক, আমরা যখন এই খামারটা ভিজিট করতে আসব তখন আমাদের ফোরামে বলেছিলাম যে আমরা যাচ্ছি রাফা ব্ল্যাক বেঙ্গল ফার্মে, সেখানে জাকির ভাইয়ের সাথে কথা বলবো, যাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করার জন্য। তাই আমরা এখন মূলত প্রশ্ন উত্তর পর্বে চলে যাব এবং প্রশ্ন উত্তর পর্ব থেকেই আমরা বিদায় নেব। তো চাচ্ছি প্রশ্ন উত্তর পর্বে আপনারা যে যে প্রশ্নগুলো করেছিলেন আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। জাকির ভাই, সাইফুল ইসলাম নামে এক ভাই প্রশ্ন করেছে যে ভাই জাতটা কীভাবে চিনব, ব্ল্যাক বেঙ্গল জাতটা সে কীভাবে চিনতে পারবে? খুবই একটা কমন এবং সুন্দর প্রশ্ন ব্ল্যাক বেঙ্গলটা সম্পর্কে। আমরা ব্ল্যাক বেঙ্গল যদি চিনতে চাই তাহলে ব্ল্যাক বেঙ্গলের সাইজটা হবে একটু খাটো ছোটো এবং এটা চৌক আকৃতির, কানটা হবে খাড়া খাড়া, ছাগি বা পাঠার ম্যাক্সিমাম ছাগলের দাড়ি থাকবে, আর ওর শরীরটা পাছাটা একটু ভারী থাকবে, মাথার দিকটা আর এই লেভেলটা দেখে মনে হবে যে একজন পাছা ভারী। আচ্ছা, ঘাটটা একটু খাটো হবে, মাথাটা একটু ছোটো হবে, শিং থাকবে, এটাই ব্ল্যাক বেঙ্গলের। আর পাগুলো মোটামুটি ছোটো ছোটো থাকবে, রংটা কালো, আর কানটা ঝোলা হবে না, খারাপ হবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে এমডি আমিনুল ভাই করেছেন, কতটা বাচ্চা দেয় একসাথে ও হিটে আসে কতদিন পর, আর অসুখ বিসুখ হয় কেমন? কতটা বাচ্চা দেয় ব্ল্যাক বেঙ্গলের যে রেকর্ড আছে
সেখানে আমি দেখেছি যেটা একটা ছাগল একটা টাইমে 5টা ছাগল বাচ্চা দেওয়া পর্যন্ত, এবং আমার ফার্মে 3টে পর্যন্ত বাচ্চা দিয়েছে, একটা টাইমে 3টে। আর হিটিয়াসে যদি একটা বাচ্চা সদ্য প্রসবের পর ওই বাচ্চাটা যদি ব্ল্যাক বেঙ্গল হয়ে থাকে 5.5 থেকে 6 মাসে, তো হিটিয়াস শেষ। আচ্ছা, আর অসুখ বিসুখ কেমন হয়? অসুখ বিসুখ যদি আমরা অসুখ বিসুখ কথা বলি, যে এই যে ভ্যাকসিনগুলো যদি দিয়ে থাকি আর আমরা পরিষ্কার পরিচ্ছন্ন যদি ভালো ম্যানেজমেন্ট থাকে, তেমন অসুখ বিসুখ নেই বললেই চলে। আচ্ছা, নাইম ভূঁইয়া প্রশ্ন করেছিলেন যে 15 শতকে কয়টা পালা যায়, মানে আলাদা কোনো ঘাসের জমি থাকবে না, টোটাল 15 শতকের মধ্যে উনি কয়টা ছাগল পালন করতে পারবে ঘাসের জায়গা সহ? ঘাসের জায়গা সহ যদি বলি, সম্ভবত এটাই উনি বুঝাতে চেয়েছে। আর 15 শতক যদি ছাড়া ওনার ঘাসের জায়গা আলাদা থাকে, সেটা তো আমরা প্রথমেই বলে দিয়েছি, আপনি নিজেই তো 15 শতক থেকে শুরু করেছেন। যার ঘাসের জায়গা আলাদা থাকবে না, তার ক্ষেত্রে সে কয়টা পালতে পারবে? তার ক্ষেত্রে তাকে তো ঘাস দিতেই হবে। আপনারা হয়তো বা দেখেছেন আমাদের এখানে ঘাস আছে, আমাদের এক আঙ্কেল উনি ঘাস কিনে আমরা বিক্রি করে আমাদের কাছে 3 দিন পর 100 টাকা দিয়ে 1 বস্তা ঘাস দিয়ে দেয়। আর 15 শতকের ভিতরে ঘাস যদি হয় তাহলে তো 5 শতক করে যদি ঘাস লাগায়, সেখানে এরকম গোড়া বেশি ছাগল, সেটা দানাদার খাদ্য খাওয়াই 20টা ছাগল লালন পালন করতে পারবে। আচ্ছা, এর পরের প্রশ্ন হচ্ছে সিরাজুল ইসলাম সিরাজ, উনি প্রশ্ন করেছেন এদের বৈশিষ্ট্যগত সম্পর্ক ভালোভাবে বললে ক্ষুদ্র খামারিরা খুবই উপকৃত হবে। মানে ব্ল্যাক বেঙ্গল ছাগলের বৈশিষ্ট্যগুলো, সেটা আমরা প্রথম প্রশ্নে হয়তো বলেছিলাম যে জাত কিভাবে চিনবো, হ্যাঁ অনেক আলোচনায় আমরা বলেছি, হ্যাঁ, তো আমরা সেটা বাদ দিয়ে গেলাম। এরপরে পাবেল শফিউল্লাহ ভাই প্রশ্ন করেছেন ব্ল্যাক বেঙ্গল ছাগল খুব কম দুধ দেয়, যা তার 3টা বাচ্চার জন্য পর্যাপ্ত না, সেক্ষেত্রে 3য় বাচ্চাটিকে কিভাবে খাওয়াতে হবে? খুব সুন্দর একটা প্রশ্ন। তবে যদি ব্ল্যাক বেঙ্গল ছাগলকে 3টে বাচ্চা দেয়, কিছু ছাগল আছে যাদের দুধ উৎপাদনের জন্য একটু দুর্বল, কিছু ছাগল আছে অনেক দুধ দেয়। তা আমাকে যখন আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল ক্রয় করবো, সেক্ষেত্রে একটু সম্ভব চেষ্টা করতে আমার ওলানের গঠনটা একটু বড় দেখতে হবে। আর কোনো কারণবশত যদি আমার 3য় ছাগলটা দুর্বল হয়ে যাচ্ছে, তখন ওর সাথে আমরা যে বাজারে যে আপনার গুঁড়ো দুধ আছে, এগুলো জালে খাওয়াই দিতে পারি, অথবা গরুর সরাসরি দুধটা, অনেকেই গরুর দুধটা নিয়ে জ্বালায় পানি দিয়ে। জাল দেওয়া যাবে না। জাল দেওয়া যাবে না। কেন জাল দেওয়া যাবে না? যখন আমরা ছাগলকে তার বাচ্চাকে তার পানি দিচ্ছে, সে তো আর জাল দিচ্ছে না, গাভী তার মান কাটছে, সে তো জাল দিচ্ছে না, পানি দিচ্ছে না। আমরা যদি ওই দুধটা সরাসরি বাচ্চারা দিই, তাহলে এখানে কোনো পানির সংমিশ্রণ হলো না, কোনো আমার সাফাত এখানে হওয়ার সম্ভাবনা হলো না। আমরা ডাইরেক্ট ওখান থেকে ডাইরেক্ট গাভীর দুধটা মানে ছাগলের বাচ্চাকে খাইয়ে দিতে হবে। আচ্ছা, এরপরে যেটা সেটা হচ্ছে 20টা ব্ল্যাক বেঙ্গল বছরে কত লাভ করা যাবে এবং কতটুকু জমির ঘাস লাগবে জানালে উপকৃত হব, এটা আমরা একটু আগে আলোচনা করেছি। আচ্ছা, কৃমির ডোজের ব্যাপারে বিস্তারিত জানাবেন, সেটাও আপনি বলেছিলেন। তবু আমি এখানে আরেকটু বলি, কৃমি হলো একটা বাচ্চা প্রসবের পরে যদি দেখা গেছে যে ওর মা যখন প্রেগনেন্ট হয়েছে, তখন যদি আমরা কৃমি ওষুধ না দিই, আলটিমেটলি দেখা যায় ওর মাও তো কৃমি আক্রান্ত হয়ে গেল, এবং ওর নাভি দিয়ে বাচ্চার শরীরে স্টোমাকের যে খাদ্য পুষ্টিগুলো যাচ্ছে, যে ক্যানেলটা গোড় কৃমিগুলো ওখানে যাতায়াত করে। যখন ডেলিভারি হয়ে গেল, কাপ হয়ে গেল, তখন বাচ্চার ভিতরে যে কৃমি হয়ে গেল, ও বংশ বিস্তার শুরু করে গেল। তা আমরা প্রথমেই 1 মাস বয়সে একটা লো ডোজের কৃমি ওষুধ খাওয়াবো। সেটা হতে পারে যে হিউম্যানের যে কিছু কৃমির সিরাপ পাওয়া যায় বাচ্চাদের খাওয়ায়, ওটা 1 ml। আর ওই ডোজটা দেওয়ার আগে 25 দিন ডেলিভারির বয়স হলে বা 15-20 দিন ওর মাকে একটা ডোজ দেবো। ওকে মাকে ডোজ দিলে কী হবে, কিছু কৃমির ওষুধের অ্যাকশনটা দুধের মাধ্যমে বাচ্চাটা চলে যাবে। আচ্ছা, ওখান থেকে কিছুটা প্রমোশন হবে, তারপরে আমরা ওর মা পরে সপ্তাহখানি পরে বাচ্চারা ফ্লোর ডোজ দেবো। তারপরে প্রথম আবার 15 দিন পর দেবো, বুস্টার ডোজে 15 দিন পরে দেবো। তারপরে আপনি 1 মাস বা 3 মাস পর 2 মাস পর আমরা ডোজটা দেবো। আর কৃমির ডোজটা নির্ভর করবে আমি দানাদার খাদ্য খাওয়াচ্ছি কিনা, বা আমার ছাগল বিলি ঘাস খাচ্ছে কিনা, বা নিচু জায়গার ঘাস খাচ্ছে কিনা। আপনাকে এটা বলে রাখি যে নিচু জায়গা যদি ঘাস খায়, তাহলে ওই ছাগলগুলোর কলিজা কৃমি আক্রান্ত বেশি হয়, তখন আমাকে ডোজটা একটু বেশি দেওয়া লাগে। আর ছাগলের কৃমির ব্যাপারটাকে ওটা অনেক ইম্পর্টেন্ট জিনিস। আমরা গরুদের যেমন কলিজার কৃমির ইঞ্জেকশন করি, বড়ি খাওয়াই, ছাগলকে দেখা যায় না এমনটা হয়, আচ্ছা খাওয়াই, কিন্তু ছাগলকেও কলিজার কৃমি হতে পারে, হয়ে থাকে। এই জন্য আমরা সেম গরুর যে ওষুধগুলো ব্যবহার করব, এখানে ব্যবহার করবো, শুধু ডোজটা আমাদের হাইট আর ওয়েট, ওয়েটটা বিবেচনা করে। একটা প্রশ্ন ছিল যেটা হচ্ছে পাঠা গর্ভবতী ছাগল থেকে দূরে রাখার প্রয়োজন কেন? এটা সুন্দর একটা প্রশ্ন। পাঠা যদি গর্ভবতী ছাগলের কাছাকাছি থাকে, পাঠারা আসলে অন্য ছাগলের চাইতে শক্তিশালী হয়ে থাকে, কোনো কারণবশত ওকে আঘাত করতে পারে। আঘাত করার কারণে
ওই গর্ভে যদি বাচ্চাটা মারা যেতে পারে বা অন্য কোনো অসুস্থ দেখা দিতে পারে, এই জন্য আলাদা রাখাই ভালো। আচ্ছা, অনেক দূর থেকে আমাদের জন্য একটা প্রশ্ন আসছে, একবারে ওয়েস্ট বেঙ্গল ক্যালকাটা থেকে আসছে, সেটা হচ্ছে বাপ্পা দে। তো বাপ্পা ভাইয়া যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে খামারের সিকিউরিটি ব্যবস্থা, বিশেষ করে রাতের প্রোটেকশনটা কেমন হতে হবে, ক্যামেরা বা লেজার সিকিউরিটি ব্যবস্থা চালু করলে কেমন হয়? মার্শাল্লাহ, যে আসলে সিকিউরিটি ব্যবস্থা অনেক ইম্পর্ট্যান্ট বিষয়। আমরা যদি একটু বলি, আমাদের এক ভাইয়ের হচ্ছে একটা খামার আছে, সেখান থেকে দিনের বেলায় শিয়ালে আক্রমণ করেছে, শিয়ালে। আচ্ছা, ওনাকে পরপর 2টা ছাগলকে আক্রমণ করেছে। একটা ছাগল একদম খেয়ে ফেলেছে, আর একটা অসুস্থ অবস্থাকে ছাড়াই নেওয়া হয়েছে, এখানে কামড়াইছে শুধু এইখানটায়, চিকিৎসা দিচ্ছে আল্লাহর মধ্যে ভালো। আর যখন বাণিজ্যিকভাবে তো খামার করা হবে তখন সিকিউরিটি ব্যবস্থা রাত্রে চুরি হতে পারে, এই জন্যে তার অ্যাবিলিটি বুঝে সে সিকিউরিটি ব্যবস্থা নেবে। আচ্ছা, সেক্ষেত্রে সিকিউরিটি ব্যবস্থা আমার মনে হয় সিকিউরিটি ক্যামেরাটাই এনাফ, তাই না? আচ্ছা, এরপরে বাপ্পা ভাই দাদারই আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত কতবার খাবার দেওয়া হয় এবং কয়টা বাজে এবং কয়টা বাজে? যেমন আমি যেমন 8:30টায়, সকাল 8:30টায় একবার খাবার দেই, 12টা থেকে 1টার মধ্যে একবার খাবার দেই, এবং 3:30টায় একবার খাবার দেই, এবং রাত 8টা থেকে 9টার সময় একবার খাবার দেই। তো মানে ওনার খাবারের শিডিউলটা ঠিক আছে কিনা, বা আপনি কিভাবে খাবার দেন? ওটা সুন্দর আছে, আমরা যেরকম আমরা ওইটা আমরা রাত্রিটা দেই না। আচ্ছা, আপনি রাতেরটা দেন, আমি রাতেও দেন, তো এটা ওনার জন্য ভালো। আচ্ছা, এরপরে ওনার প্রশ্ন হচ্ছে যদি সম্ভব হয় ম্যানেজমেন্ট অ্যান্ড বাজেট সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করা। ওটা আমরা করেছি, কিন্তু খাতা সম্পর্কে অনেক কিছু জানতে চাই, যে খাতা মেনটেন করতে হবে কিভাবে? হ্যাঁ, এখানে বেশ কিছু খাতা মেনটেন করা প্রয়োজন। একটা হলো ছাগল গর্ভবতী একটা রেকর্ড খাতা, আচ্ছা, তারপরে ছাগল হচ্ছে ক্রয় খাতা একটা, তারপরে হলো আপনার ভ্যাকসিন বা চিকিৎসা দেওয়ার জন্য আলাদা একটা রেজিস্টার, একটা বিভিন্ন গড়ে 4-5টা রেজিস্টার মেনটেন করে। আচ্ছা, নাজমুল হাসান, আমরা একটু সংক্ষেপে আলোচনাগুলো শেষ করবো, হ্যাঁ, আমাদের সময় খুবই সংকীর্ণ। নাজমুল হাসান ভাই প্রশ্ন করেছেন, ব্ল্যাক বেঙ্গল ছাগল ডেইলি কি পরিমাণ খাবার খায় অ্যান্ড প্রফিট কেমন, কি কি খাবার খেতে দিতে হবে ফার্ম করলে, কাইন্ডলি ডিটেলস একটু জানাবেন। আমরা ডিটেলসটা একটু সংক্ষেপে বলি। কী কী খাবার আমরা যদি বলি, গমের ভুসি, রাইস পালিশ, কুড়া, ভুট্টা ভাঙা, কি পরিমাণ উনি মানে পরিমাণটা জানতে চাইছে আর কি। এগুলো মিক্সার করে আপনার একটা ছাগলের বডি ওয়েটের 3 থেকে 4%। আব্দুর রৌফ ভাই জানতে চেয়েছে, আমি জানতে চাই আমাদের বাংলাদেশের মশার যে উপদ্রব, তাতে মশার সময় ছাগল বা গরুর খামারে মশার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়? উত্তরে আশায় রইলাম, ধন্যবাদ ভাইজান। খুব সুন্দর একটা প্রশ্ন, খুবই সুন্দর প্রশ্ন, ধন্যবাদ। খুবই একটা ভালো কার্যকরী জিনিস আমরা ব্যবহার করতে পারি, খুব কস্টলি, খুব কম, এটা হলো ডিজেল। আচ্ছা, আর ডিজেল আমরা যে কোনো একটা বোতলে ঢুকাই, স্প্রে যে হ্যান্ড স্প্রে মেশিন আছে, যেখানে আমরা পুরো রাউন্ডটা স্প্রে করে দিই, তাই এমন সুন্দর মরে, যদি একটা উড়ন্ত পাখির গায়ে যদি গুলি করা হয়, যেমন টাস করে পড়ে যায়, ডিজেলটা যদি কোনো মশার গায়ে যদি লাগে বা স্প্রে করা হয় তাহলে টপ টপ করে পড়বে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে। সাদাত হোসেন ভাই বলেছেন, ভাই প্রোগ্রামের ভিডিও চাই। সাদাত হোসেন ভাইকে যেটা বলবো সেটা হচ্ছে, প্রোগ্রামের ভিডিও আপনি অবশ্যই পাবেন। আপনি যেটা করবেন সেটা হচ্ছে www.youtube.com/ক্ষুদ্রখামারি। এখানে গিয়ে আমাদের ক্ষুদ্র খামারি লিখে ইউটিউবে সার্চ দিলেই পাবেন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সেখানে আপনি ভিডিওগুলো পাবেন। এছাড়াও আমাদের সব ভিডিও আপনি ক্ষুদ্র খামারি ফেসবুক গ্রুপও শেয়ার করা হয়, যেমন facebook.com/group/ক্ষুদ্রখামারি। এছাড়াও আমাদের নিজস্ব ওয়েবসাইট www.ক্ষুদ্রখামারি.com ওয়েবসাইট থেকে আপনি পাবেন। ক্ষুদ্রখামারি স্পেলিংটা আমি একটু বলে দিচ্ছি। ক্ষুদ্রখামারি হচ্ছে KHUDROKHAMARI, ক্ষুদ্রখামারি। সো ক্ষুদ্রখামারি.com এ আপনার জন্য আমরা অপেক্ষা করব, সেখানে আপনি সব ভিডিও পাবেন, সেখান থেকে আপনি ভিডিওগুলো নিতে পারবেন। ধন্যবাদ আপনাকে। এরপরে আলী আকবর ভাই প্রশ্ন করেছে, আমি খামার করতে চাই, প্রাথমিক প্রস্তুতি হিসেবে কি কি করণীয়, কতটি ছাগল দিয়ে শুরু করলে ভালো হবে, ছাগলের ঘর ছাড়া খোলা জায়গায় কতটুকু হলে ছোটখাটো একটি খামার করা যাবে, প্রাথমিক বাজেট কত দিলে ভালো হবে, এটা আমরা আলোচনা করেছি। মিরসরাই, এটা ভিন্ন প্রজেক্ট। এরপরে হচ্ছে, এই ফার্মের ছাগলের কি কি রোগ হয়েছিল অ্যান্ড কি ধরনের মেডিসিন দিলে সেই রোগ থেকে প্রতিকার পেয়েছিলেন, মানে আপনার এই খামারে পর্যন্ত কি কি রোগের সম্মুখীন আপনি হয়েছেন এবং সেগুলো কিভাবে ওভারকাম করেছেন? হ্যাঁ, এখানে আমার ছাগলের রোগ বলতে আমি শুধু একটাই দেখতে পাচ্ছি, সেটা হলো সর্দি আর কাশি। এছাড়া ঠান্ডা জনিত রোগ, সর্দি কাশি জ্বর, ঠান্ডা গরম, এটা কারণে এগুলো দেখা গেছে, তাছাড়া কোনো রোগ। এটার জন্য আপনি কি প্রতিষেধক ইউজ করেন? এটা যদি ছাগলটা যদি প্রেগনেন্ট না হয়ে থাকে, তখন আমরা পুরোমিন ট্যাবলেট, ওর সাথে আমরা জেন্টাসন ইঞ্জেকশন, অ্যাস্ট্রোবেট ইঞ্জেকশন, এগুলো 3 দিন কোর্স একটা করা হয়েছে, ওটা ভালো মাসাল্লাহ।
ইকবাল তালুকদার প্রশ্ন করেছে যে ব্ল্যাক বেঙ্গল ছাগল নেপিয়ার ঘাস ও খড় খায় না, কিভাবে ঘাস ও খড় খাওয়ানোর অভ্যাস করা যায়? এখানে নেপিয়ার ঘাসে খড়ের সাথে একটু আপনার চিটে গুড় দেবে আর রাইস পালিশ মশলা। আচ্ছা, এরপরে হচ্ছে রাজমৌ প্রশ্ন করেছে, ভাই ওয়েন ইউ ফিনিশ ইউর প্রোগ্রাম প্লিজ আপডেট ভিডিও ইউ ফেসবুক থ্যাঙ্কস। আপনি ফেসবুকের সাথে থাকলে সেটা পাবেন। ভাই ব্ল্যাক বেঙ্গল পার্টির এটা প্রশ্ন করেছে, প্রবাস জীবন ভালো লাগে না। যাই হোক, এই ধরনের ফেসবুক নাম এখন অনেক আসছে আমাদের দেশে। ভাই ব্ল্যাক বেঙ্গল পার্টির সাথে কি জাতের পার্টি, না এটা প্রার্থী হবে, ব্ল্যাক বেঙ্গল পার্টির সাথে কি জাতের পাঠা তারা ক্রস করলে ভালো হয় সেটা জানতে চাই। এটা আমরা বলেছিলাম যমুনাপাড়ির সাথে ব্ল্যাক বেঙ্গল ক্রস করানোর জন্য। আমার মনে হয় পিওর যমুনাপাড়ি না হয়ে ক্রস যমুনাপাড়ি হলে ভালো, তাই না? হ্যাঁ, যমুনাপাড়ি ভালো না। এখানে আবার যদি আমার ব্ল্যাক বেঙ্গল ছাগিটা যদি বড় হয়ে থাকে তখন আমরা আবার ব্ল্যাক যমুনাপাড়ি বড়টার সাথে কোটাল, বড়টার সাথে যদি আমার ছোটো ব্ল্যাক বেঙ্গল হয় তাহলে আমরা কোরাস যমুনাপাড়ি ব্ল্যাক বেঙ্গল পাটার সাথে কোটাল দেবো। আচ্ছা আচ্ছা। এরপরে হচ্ছে যে ব্ল্যাক বেঙ্গল ছাগল নেপিয়ার, এটা আমরা উত্তর দিয়েছি। দর্শক, আপনাদের আরো অনেক প্রশ্ন ছিল, সময় সংকীর্ণতার কারণে আমরা সবগুলো প্রশ্ন উত্তর দিতে পারছি না, তবে আমরা অবশ্যই আপনাকে আপনার উত্তর ইনবক্স করব, আপনি ইনবক্স চেক করলেই পাবেন। তো জাকির ভাই, এই এতগুলো প্রশ্নের মাঝে আমার একটা ছোট প্রশ্ন আছে, যেটা হচ্ছে এই যে আমরা দেখেছি আপনার খামারের মধ্যে যে ছাগল আর গারল বা ভেড়া আপনি একই সাথে লালন পালন করছেন, এতে কোনো মানে ক্ষতির সম্ভাবনা আছে কিনা বা কোনো সমস্যা হবে কিনা? এটা এই প্রশ্নটা আমাকে অনেকেই ফেসবুক থেকেও করে, আপনিও প্রশ্নটা করলেন। তাহলে আমি যেটা দেখছি যে ছাগল আর ভেড়া আমার কাছে গাঢ়, এটা একসাথে রাখছি, কোনো সমস্যা নেই। এমনকি আপনাকে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো যে আপনারা শুনছেন যে ভেড়া মল খায়, পায়খানা খায়, কিন্তু পায়খানার ভিতরে সবচেয়ে একটা ক্ষতিকর জিনিস থাকে, সেটা যদি ভেড়া বা খায়, তারা যদি ভালো থাকে, তাহলে ছাগলের খামারের ভিতরে আমি যেটা পাইছি যে ছাগল যে খাদ্যটা খায় উদ্দিষ্ট নষ্ট করেছে সেটা গাঢ় মানুষে খেয়েছে। আর একসাথে রাখার ক্ষেত্রে যে ছাগলের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, তার চাইতে রোগ প্রতিরোধ ক্ষমতা হলো আমার গাড়লগুলো। তার জন্য গাড়লকে যে অসুস্থ হবে এমনটাও না, আবার ছাগলকে অসুস্থতা হবে এমনটাও না। আর কিছু রোগ তো ছোঁয়াচে আছেই, একটা তো হতেই পারে, সেক্ষেত্রে তো আমাদের পৃথককরণ করে চিকিৎসা আছে। নর্মালি যে ছাগল ভেড়া একসাথে গাড়ল রাখলে কোনো সমস্যার সামনে কারণ হয়নি, আর আশা করছি না যে হবে। আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যেটা যে এই যে ভেড়া বা গারলের পশম বিক্রি করা যায়, যেটা সেটার মানে প্রচলন আমাদের দেশে কেমন হয়েছে, নাকি পশম আপনি ফেলে দেন? না, এটা আমাদের ওই প্রচলনটা আমাদের এই মফস্বলে এটা নাই, আমরা ওটা কেটে ওটা ফেলেই দিই। আচ্ছা, আমরা আলোচনার শেষ পর্যায়ে সর্বশেষে আমি যেটা আপনার কাছে জানতে চাইবো সেটা হচ্ছে আপনার খামার জীবন অলরেডি 1 বছর অতিক্রম করেছেন আপনি, এবং আপনি সফলতার মুখ দেখেছেন। এই পর্যন্ত আপনি কত টাকার ছাগল বিক্রি করেছেন, আর আপনাকে দেখে আপনার এলাকার এখন বর্তমান পরিস্থিতি কি, বা আপনার এলাকার যুবক সমাজ বা বেকার সমাজ যেটা, তারা কি এই প্রফেশনের দিকে আসতে চাচ্ছে বা কেউ এসেছে, বা আপনি তাদের সাথে কি ধরনের বিহেভিয়ার বা সহযোগিতা করে থাকেন, এই বিষয়টি একটু আলোচনা করতেন। সবার আগে আপনার ফাইন্যান্সিয়াল বিষয়টা বলেন, যে আপনি এই পর্যন্ত কি পরিমাণ রিটার্ন ফাইন্যান্সিয়াল সাপোর্ট পেয়েছেন। খুবই সুন্দর একটা প্রশ্ন, আপনাকে অভিনন্দন জানাই আমার পক্ষ থেকে। এই যে ফার্মটা স্টার্টিং থেকে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের, কালীগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মনোজিৎ মণ্ডল, তারপরে ডাক্তার প্রকাশ বিশ্বাস, আমি যখন স্টার্টিংয়ে খামার করতে চাচ্ছিলাম উনি আমাকে খুবই আগ্রহ দেখাচ্ছিল যে একটা ফার্ম করো। সাথে সাথে আমাদের যারা কৃত্রিম প্রজনন টেকনিশিয়ান আছে আমাদের উপজেলায়, আমাদের তার ভিতরে আছে আমাদের ইমরান হোসেন দক্ষিণ শ্রীপুর, তারপরে আবুল কাশেম, ওনারা আমাকে আরও আগ্রহ দেখানো। ইভেন আমার এই খামারটা শুরু হওয়ার পরেই আমার গ্রামের চালতো ভাই উজ্জ্বল ভাই, উনিও একটা ছাগলের খামার শুরু করেছে, সেখানে আপাতত এখন 12টা ছাগল আছে। সাথে সাথে আমাদের আরও পার্শ্ববর্তী ইউনিয়নে আছে আজগার ভাই শুরু করেছে, আবুল কাশেম ভাই উনিও একটা রেসিনো শুরু করবে। আর আমার এই খামারের যে ছাগলের বাইরের যে চাহিদা, এটা মেটানোর জন্য আমি অলরেডি আমার ইউনিয়ন ছাড়া আরও 2টা ইউনিয়নের মতো 3টি ইউনিয়নে আমি এই ছাগলের ক্ষুদ্র খামারিদের মতো ছোট ছোট ফ্যামিলিদেরকে নিয়ে এই ছাগল পালনের প্রশিক্ষণ দেই, 1 দিনের অথবা 3 দিনের, দিয়ে ওদেরকে আমি ছাগল বাজার থেকে কুড়াই করে ওদের বাসায় দিয়ে দেই। যদি কেউ 10টা ছাগল রাখে তাহলে তার জন্য একটা ঘর দেই, মশারি দেই, আর সমস্ত ঔষধ চিকিৎসা ফ্রি। আর ওখান থেকে বর্গা, মানে যদি একটা বাচ্চা হয় তাহলে যদি নতুন ছাগলের বাচ্চা হলেও তার
যদি একবার বাচ্চাতে গাভিন ছাগলের 2টা বাচ্চা ও তার একটা আর একটা এভাবে দিই। আর কোনো কারণবশত যদি ছাগলটা উঠায়নি, আমার যখন চাহিদা থাকে উঠায়নি, ওনাকে একটা চূড়ানি খরচ দিয়ে দিই। আর হচ্ছে একটা প্রশ্ন ছিল যে লাভটা ব্যাপারে, যে আমি এই 1 বছরের ভিতরে আজকে 3বার বাইরে আমি বড় অঙ্কের একটা ছাগল পাঠাইছি। প্রথমে পাঠিয়েছিলাম গোপালগঞ্জ দাউকান্দিতে, তারপরে পাঠিয়েছিলাম আপনার বরিশালে মাসুম ভাই, আর সর্বশেষ পাঠাচ্ছি চিটাগাং হাসিরাবাদ কামরুল ভাই। আর এখন আমাকে অর্ডার আছে 2টা, একটা হলো আপনার শাওন ভাই সাভারে, আর সাদাত মামুন উনি হচ্ছে লালমনিরহাট নারায়ণগঞ্জ এখানে। তা লাভ হলো যে লাভটা এমন যে ছাগল ক্রয় আর হচ্ছে লেবার কষ্ট দিয়ে আমার কাছে এমন লাগে যে আপনি হয়তো বা শুধু শুনছেন দেখছেন যে আমরা এই বেকার, আমাদের মধ্যে অনেক বেকার আছে, শিক্ষিত বেকার, তারা অন্য চাকরির জন্য দ্বারস্থ হয়। আজকে আমি নিজেই চাকরি করি না, কারোর বেতনের হাত পাতি না। আমি ইনশাল্লাহ আজকে বেতন মানুষকে দিই, শুধু একজনকে না, আমি 2 জনকে বেতন মাসিক টাকা বেতন দিই। একটা মহিলা আছে আর পার্ট টাইম পুরুষ লোক আসে, সে আমাদেরকে দেয়। সব মিলে আমার 1 বছরে যদি আমি লাভের অঙ্কটা বলি, 1 বছরের লাভের অঙ্কটা বলি আছে 1,20,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত আমি লাভে আছি। মানে 1 লক্ষ টাকার মতো আপনি লাভ করেছেন? লাভ করেছি। মানে 1,20,000 থেকে 1 লাখ টাকা এরকম আপনার লাভ হয়েছে। তার মানে হচ্ছে আপনি খামারের জীবনে সফল, এবং আপনার এই 1 বছরে 1,20,000 টাকা মানে হচ্ছে প্রথম পর্যায়ে আপনার 1 বছরের মধ্যে আপনার প্রতি মাসে 10,000 টাকা করে মানে। আর এটা হলো আরো আমার বেশি হতো, কিন্তু আমার যে পরিমাণে অ্যাবিলিটি দরকার ছাগলের, যে পরিমাণ চাহিদা সেই পরিমাণ না থাকায় আমি বেশি প্রসার করতে পারতাম না। যদি কেউ বাণিজ্যিকভাবে করে বা আমার এই ফার্মটা যদি আমি আর প্রসারিত করতে পারি। আমার প্রসারের ক্ষেত্রে আপনার প্ল্যান কি? আমার প্রসারের ক্ষেত্রে আপনারা হয়তো দেখছেন আমরা এখানে আরও একটা নতুন সেট করেছি, যেটা হলো আপনার ফার্নিচারগুলো রাখা হবে, তারপরে গাড়ো লোকটা রাখা হবে, তারপরে জেনারেল স্টক করা আছে, এবং আরও একটা জমির সাথে কথা হচ্ছে যে সেখানে সে লিজ দেওয়ার জন্য। যদি লিজ পায় তাহলে আমার ইচ্ছা আছে যে সব সময় আমার ফার্মে 100 ছাগল স্ট্যান্ডিং থাকবে সব সময়ের জন্য। আচ্ছা, ঠিক আছে জাকির ভাই, অনেক জরুরি কাজ ফেলে রেখে আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আর ক্ষুদ্র খামারি যারা আছেন আমাদের সাথে এবং যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, তাদের সবাই প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সময় দিয়ে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আর এরপরে হয়তো অন্য কোনো প্রজেক্ট নিয়ে বা অন্য কোনো খামার পরিদর্শনে আমরা চলে যাব। সকল দেশের সকল খামারিরা সফলতা অর্জন করুক এই কামনায় আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। ভাই, আপনার পক্ষ থেকে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা সুদূর ঢাকা থেকে আমার এই দক্ষিণবঙ্গের একেবারে শেষ সীমানায় বাংলাদেশের শেষ সীমায় রাফা বেলাগঞ্জ আসার জন্য ধন্যবাদ জানাই আমাদের ক্যামেরাম্যান রিতম ভাই, এবং কুমিল্লা থেকে আগত হচ্ছে সাজ্জাদ ভাই, আর আপনি ভাষ্যকার আজিম ভাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। রাফা বেলাগঞ্জ আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। এক ভাই প্রশ্ন করেছিলেন যে যদি ছাগলের 3টা বাচ্চা হয় এবং একটা বাচ্চা যদি পর্যাপ্ত পরিমাণ দুধ না পায় সেক্ষেত্রে কি করা যেতে পারে, সেটা এখন আমরা একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। চলুন দেখে আসি। ওকে, এখানে এই বাচ্চাটার এই মা ছাগলের বাচ্চা বড় হয়ে গেছে, সেটাকে বিক্রি করে দেওয়া হয়েছে, কিন্তু তার কাছে এখনো দুধ আছে। আর এই বাচ্চাটা তার মার 3টা বাচ্চা আর কি, তো সে পর্যাপ্ত পরিমাণ দুধ পাচ্ছে না, সেজন্য এখন এই বাচ্চাটাকে এই ছাগলের দুধ খাওয়ানো হবে। এইভাবে আপনারা এই দুধের ঘাটতি পূরণ করতে পারেন। আমরা দেখাবো যে আসলে এই যে অন্য ছাগলকেও দেখাবো যে সে অল্প দুধ খায়, আমরা এটা দেখানো নেই একটু কাজ করে। আরেকটি মা ছাগলের দুধ খাচ্ছে ওই বাচ্চাটা। এটা আসলে কারণ হচ্ছে অনেকে আবার ভাবতে পারেন যে এর আগে যে মা ছাগলের দুধ খাচ্ছিল সেটা ওরই বাচ্চা, সেজন্য আরেকটা ছাগলকে আপনারা দেখাই দিলাম আর কি। যখন যে 3টা ছাগলের একসাথে 3টা বাচ্চা, যখন 3টে বাচ্চার দুধ পায় না, যখন দুধ থেকে যদি পারে, তখন আমরা অন্য মাছ ছাগলের যার দুধ বেশি হয় সে ছাগলকে খাওয়াতে পারি, বা অনেক ছাগল বাচ্চা দিয়েছে আর দুধ খাচ্ছে না মা, এইভাবে খাওয়াতে